হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নতুন একটি ভিডিও শুরু করলাম। নতুন চ্যানেল, সবাই সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওর টপিক হলো কিভাবে আপনারা পাখির মেল ফিমেল চিনবেন। অনেক সময় পাখি ব্রিডিং মুডে চলে আসে, তখন আপনারা মেল ফিমেল চিনতে পারেন না। তাই আপনাদের মেল ফিমেল সম্পর্কে কিছু ধারণা দিচ্ছি। এই যে পিছে যে ব্যাকফিলটা দেখতে পাচ্ছেন, দেখাচ্ছি আপনাদের। রাত্রেবেলা ভিডিও করছি, তাই ভিডিও কোয়ালিটি একটু হতে পারে। এই যে দেখেন ব্যাকফিল, এটা হলো আমার মেল। এটা মেল হওয়ার কারণে এটার নাকটি দেখতে পাচ্ছেন পুরোটি নীল। আর এটা স্পেঞ্জেল, আমার ফিমেলটি হলো স্পেঞ্জেল। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন, স্পষ্ট করে দিচ্ছি আপনাদের। দেখতে পাচ্ছেন এটির নাকটি সাদা, তাই এটি একটি ফিমেল। সব পাখি যেগুলোর নাক সাদা হয় সেগুলো ফিমেল হয়। অনেক সময় আপনাদের সাথে ধোঁকাবাজি হতে পারে, তাই সবাই সাবধান থাকবেন। এটির নাক হালকা নীল কারণ এটি ব্রিডিং মুডে আসছে। যদি একটি পাখি ব্রিডিং মুডে আসে, তাহলে তার মাদি পাখিটি নাকটি হালকা সাদা নীল হবে আর হালকা সাদা হবে। ফুল ব্রিডিং মুডে আসলে পাখিটির নাকটি পুরো ব্রাউন হয়ে যাবে, তখন ব্রাউন হলেও ওটি ফিমেল। দেখতে পাচ্ছেন। বাইরে সাউন্ড হচ্ছে অনেক।